এখন সিজন চেঞ্জের সময় অনেকেই কাশির সমস্যায় ভুগছেন, তাই কাশির জন্য খুবই কার্যকরী এই হোমিওপ্যাথিক সিরাপটা নিতে পারেন। সেটা হলো HPL এর বাপি কফ সিরাপ। শুকনো কাশি এবং কফযুক্ত কাশি দুটোতেই এই সিরাপ ভীষণ ভালো কাজ করে। কাশতে কাশতে যদি গলা ব্যথা হয়ে যায়, বুকে ব্যথা হয় এবং শ্বাস নিতে অসুবিধে হয়, তাহলে একবার এই সিরাপটা নিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই এই সিরাপ খেতে পারে। কিভাবে দেবেন? ছোটদের 5 ml করে সারাদিনে 3 বার দিতে হবে, আর বড়দের 10 ml করে সারাদিনে 3 থেকে 4 বার দিতে হবে। HPL এর বাপি কফ সিরাপ যে কোনো হোমিওপ্যাথিক স্টোরে পেয়ে যাবেন। যে কোনো রকম কাশি নিরাময় করতে এই বাপি কফ সিরাপ খুবই কার্যকরী একটা ঔষধ।